আজকে আপনাদের সঙ্গে বাদাম ভর্তা রেসিপিটা শেয়ার করি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর শুকনো মরিচ সরিষার তেলে লবণ দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নেব। সব কিছু হালকা করে ভাজা হয়ে গেলে তার ভেতরে বাদামগুলো একটু ধুয়ে দিয়ে দেব। তারপরে খুব সুন্দরভাবে ভেজে নেব। সুন্দর করে বাদাম ভেজে নিয়েছি। আমি ব্লেন্ডারে ভর্তাটা করব, এই জন্য হালকা পরিমাণ পানি দিয়ে করতে হবে। আর আপনারা যদি পাটাতে করেন তাহলে আর পানি ব্যবহার করতে হবে না, সুন্দর করে বেটে নেবেন, তাহলে কিন্তু মজাদার ভর্তাটা রেডি হয়ে যাবে।